যেই দুর্গাপুজো কালী পুজো পেরিয়ে গেল অমনি ঠান্ডা কাশি যেন নিত্য সঙ্গী। কিন্তু ভয় পাবেন না, সমাধান আছে আপনার ঘরে। 1 নম্বর, আদা আর মধু। 1 চামচ আদা রসের সময় 1 চামচ মধু মিশিয়ে নিন, দিনে 2 বার খান। এটা গলা ব্যথা ও কাশিতে যথেষ্ট সহায়তা করবে, কাশি কমে যাবে। 2, তুলসী পাতা। 5-6টা তুলসী পাতা নিন, নিয়ে চা বানিয়ে ফেলুন। এতে ঠান্ডা আর নাক বন্ধের যে সমস্যা সেটা কমে যাবে। 3 নম্বর, লবঙ্গ আর গোলমরিচ নিন। গরম জলে লবঙ্গ গোলমরিচ ফুটিয়ে আপনি খেয়ে নিন, 2 বার খান, দেখবেন আপনার গলার কফ পরিষ্কার হয়ে গেছে। তো এই রকম ধরনের আরও ঘরোয়া টিপস পেতে সাবস্ক্রাইব করুন ন্যাচারাল হোমিওপ্যাথি সলিউশনস। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন এরকম টিপস পাওয়ার জন্য। ভালো থাকুন।